পঙ্কজ একটু আয়ো না, শোয়ালে যাই। কুমড়ার কুমড়া পঙ্কজ বাবু কাছে নামলে কিছু লাগে না, একটু ঘুরেন। মঙ্গলটা দিয়ে করতে পারবি আমার আজ 8/7/2026 ইংরেজি তারিখ বিকালবেলা আমাদের আগরতলা জিআরপিএসের সাব ইন্সপেক্টর SI মঙ্গল দেববর্মা নেতৃত্বে একটি টিম আমাদের আগরতলা প্ল্যাটফর্মে চেকিং করতে বেরোয় রেল স্টেশনে। যখন বেরোয় তখন হঠাৎ করে লক্ষ্য করে একটি বহিরাজ্যের যুবক একটি ট্রলি ব্যাগ এবং একটি কালো রঙের হ্যান্ডব্যাগ নিয়ে সাসপিশিয়াসলি আগরতলা রেল স্টেশন থেকে সে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। তারপর আমরা সঙ্গে সঙ্গে আমাদের স্টাফরা ওকে আটক করে এবং তার ওই দুটি ব্যাগ তল্লাশি করে সর্বমোট 230 বোতল অবৈধ অ্যাসকপ উদ্ধার করতে সক্ষম হয়। তারপরে এগুলি তার থেকে আমরা সিজ করি। এই অ্যাসকপগুলোর বর্তমান কালোবাজারি মূল্য হবে প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা। প্রাথমিক তদন্তে সে জানায় সে দেওঘর এক্সপ্রেস যে ট্রেন, সেই ট্রেনটি দিয়ে সে এসেছিল। বর্তমানে আমরা তাকে অ্যারেস্ট করেছি এবং তার বিরুদ্ধে একটি সুনির্দিষ্ট ধারায় একটি NDPS মামলা আমরা গ্রহণ করব এবং আগামীকাল তাকে আমরা মহামান্য আদালতে প্রেরণ করব। ত্রিপুরায় কোথায় এসেছে কিছু কি জানা গেছে? না, এখন পর্যন্ত সে যে জিজ্ঞাসা জানিয়েছে যে তার কাজ শুধু রেল স্টেশন থেকে এই অবৈধ যে স্কোপ এগুলা বের করে দেওয়া। তারপর তার কথা অনুযায়ী যে তার যে আরও অন্য অ্যাসোসিয়েট ওরা এসে এগুলো কালেক্ট করবে, ওদের সম্বন্ধে সে এখনও আমাদেরকে কিছু বলতে পারেনি।